লক্ষ্য করুন, ঢাকা থেকে ফিরে আসা ময়মনসিংহ হয়ে মোহনগঞ্জ অভিমুখী মহুয়া কমিউটার 1 নম্বর প্ল্যাটফর্মের 1 নম্বর লাইনে দাঁড়ানো আছে। ঢাকা থেকে ফিরে আসা মোহনগঞ্জ অভিমুখী মহুয়া কমিউটার 1 নম্বর প্ল্যাটফর্মের 1 নম্বর লাইনে দাঁড়ানো আছে। মোহনগঞ্জ অভিমুখী মহুয়া কমিউটার 1 নম্বর প্ল্যাটফর্মের 1 নম্বর লাইনে দাঁড়ানো আছে। ঢাকা থেকে ফিরে আসা